ওয়েলকাম ফ্রেন্ডস, জিকে মক টেস্টের 26 নাম্বার ক্লাসে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমরা যারা TSR, ওয়েস্ট বেঙ্গল পুলিশ, কলকাতা পুলিশ, LDC, MTS, রেলওয়ে, ব্যাংক, SSC এবং আদার কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশন বানাচ্ছ, তাহলে অবশ্যই আমাদের রেগুলার ক্লাসগুলিতে অ্যাটেন্ড করবে। কেননা বিগত বছরে এই ধরনের কোশ্চেনই কিন্তু বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে এসেছে এবং ফিউচারও আসবে। ঠিক আছে, এই ক্লাসগুলি অ্যাটেন্ড করার পরে তোমাদের জেনারেল নলেজ কিন্তু আর কোনো সমস্যা হবে না, আমার এতটুকু বিশ্বাস। ঠিক আছে, আর তোমরা এই চ্যানেলে যারা প্রথমবার ভিজিট করেছো, তোমাদের উদ্দেশ্যে বলছি যে শিক্ষা এবং চাকরি সম্বন্ধীয় খোঁজখবর এবং বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের স্টাডি ম্যাটেরিয়ালসের জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের অল অপশনাল বেলটিকে প্রেস করে রাখবে। ঠিক আছে, চলো তোমরা সকলে নোট করে নাও, সবগুলো কোশ্চেন নোট করে নাও। হ্যাঁ, আর যারা জানো সঠিক উত্তরটি কমেন্টস করে জানাবে। কমেন্টসগুলো তোমাদের রিভাইজ হবে, তোমাদের হেল্প হবে। ঠিক আছে, 1 নম্বর কোশ্চেনটা দেখো, বেম্বানাদ ঝিল কোন রাজ্যে অবস্থিত? বেম্বানাদ ঝিল কোন রাজ্যে অবস্থিত? ঠিক আছে, অপশন এতে আছে রাজস্থান, বিতে আছে কেরল, সিতে আছে তামিলনাড়ু এবং ডিতে আছে উড়িষ্যা। সঠিক উত্তর কী হয়ে যাবে? যারা জানো কমেন্টস করে জানাও। ঠিক আছে, বাকিরা নোট করে নাও। আর যদি ক্লাসটি হেল্পফুল মনে হয় সকলে একটি করে লাইক করে দেবে। ওকে, তাহলে সঠিক উত্তর কী হয়ে যাবে? ভেম্বানাদ ঝিল কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি নাম্বার, কেরল রাজ্যে। ঠিক আছে, ভেম্বানাদ ঝিল কেরলে অবস্থিত। তাছাড়াও কিন্তু পেরিয়ার ঝিল, হ্যাঁ পেরিয়ার ঝিলও কিন্তু কেরলে অবস্থিত। ঠিক আছে, এগুলি ব্র্যাকেটে নোট করে রাখো। হ্যাঁ, পেরিয়ার ঝিলও কেরলে অবস্থিত, ভেম্বানাদ ঝিলও কিন্তু কেরলে অবস্থিত। তাছাড়া যে আমাদের সাইলেন্ট ভ্যালি, সেটিও কিন্তু কেরলে অবস্থিত। এই কোশ্চেনটি কিন্তু আসে যে সাইলেন্ট ভ্যালি কোথায় অবস্থিত? সেম কেরলে অবস্থিত। ঠিক আছে, নোট করে রাখো। চলো পরবর্তী কোশ্চেন দেখো, 2 নম্বর কোশ্চেন, মানুষের মাথার খুলিতে কতগুলি হাড় থাকে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। মানুষের মাথার খুলিতে কতগুলো হাড় থাকে? অপশন এতে আছে 8টি, বিতে আছে 10টি, সিতে আছে 28টি এবং ডিতে আছে 206টি। সঠিক উত্তর কী হয়ে যাবে? যারা জানো কমেন্টস করো, বাকিরা নোট করে নাও। মানুষের মাথার খুলিতে কতগুলো হাড় থাকে? কারেক্ট, সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ নাম্বার, 8টি হাড় থাকে। ঠিক আছে, মানুষের মাথার খুলিতে থাকে 8টি হাড়। ঠিক আছে, এবং একটি মানুষের সম্পূর্ণ শরীরে থাকে 206টি হাড়। ঠিক আছে, একটি মানব শরীরের মোট হাড়ের সংখ্যা কতগুলো যদি কোশ্চেনটা আছে? 206টি। ঠিক আছে, আর শুধু যদি মাথার খুলিতে বলে তাহলে 8টি। ঠিক আছে, নোট করে রাখো। খুব সুন্দর কোশ্চেন, কিন্তু ইম্পর্টেন্ট কোশ্চেন। 3 নম্বর কোশ্চেনটা দেখো, অস্থি সম্বন্ধিত বিদ্যাকে কি বলা হয়? অস্থি সম্বন্ধিত যে বিদ্যা তাকে কি বলা হয়? অপশন এতে আছে ওডোটোগ্রাফি, বিতে আছে অস্টিওলজি, সিতে আছে ক্রিপ্টোলজি এবং ডিতে আছে কার্পোলজি। অস্থি সম্বন্ধিত বিদ্যাকে কি বলা হয়? কারেক্ট, অস্থি সম্বন্ধিত বিদ্যাকে বলা হয় অস্ট্রিওলজি। ঠিক আছে, অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। নোট করে নাও, অস্থি সম্বন্ধীয় বিদ্যাকে বলা হয় অস্ট্রিওলজি। ঠিক আছে, এবং দন্ত সম্বন্ধীয় বিদ্যাকে, এগুলো নোট করে নাও, ব্র্যাকেটে নোট করে রাখো। দন্ত সম্বন্ধীয় বিদ্যাকে বলা হয় ওডোন্টোগ্রাফি বলা হয় দন্ত সম্বন্ধিত বিদ্যাকে। ঠিক আছে, এবং গোপনভাবে যে লেখার পদ্ধতি, গোপনভাবে লেখার পদ্ধতিকে বলা হয় ক্রিপ্টোলজি। ঠিক আছে, নোট করে নাও, গোপনভাবে লেখার পদ্ধতিকে বলা হয় ক্রিপ্টোলজি, এবং ফল ও বীজ সম্বন্ধিত বিদ্যাকে বলা হয় কার্পোলজি। অপশন ডি। হ্যাঁ, ফল এবং বীজ সম্বন্ধিত বিদ্যাকে বলা হয় কার্পোলজি। নোট করো। ওকে, চলো পরবর্তী কোশ্চেনটা দেখো, 4 নম্বর কোশ্চেন, একজন প্রাপ্তবয়স্ক মানুষের বৃক্কের ওজন কত? একজন প্রাপ্তবয়স্ক মানুষের বৃক্কের ওজন কত? অপশন এতে আছে 120 গ্রাম, বিতে আছে 150 গ্রাম, সিতে আছে 160 এবং ডিতে আছে 200 গ্রাম। একজন প্রাপ্তবয়স্ক মানুষের বৃক্কের ওজন কত? সঠিক উত্তর কী হয়ে যাবে? যারা জানো কমেন্টস করে জানাও, বাকিরা নোট করে নাও। কারেক্ট, সঠিক উত্তর হয়ে যাবে 150 গ্রাম। অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। একজন সুস্থ প্রাপ্তবয়স্ক মানুষের বৃক্কের ওজন হলো 150 গ্রাম। ঠিক আছে, নোট করে নাও, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন বায়োলজিক্যাল সায়েন্স থেকে। চলো পরবর্তী কোশ্চেনটা দেখো, 5 নম্বর কোশ্চেন, পতঙ্গ সম্পর্কিত বিদ্যাকে কি বলা হয়? পতঙ্গ সম্পর্কিত বিদ্যাকে কি বলা হয়? এর আগে আমরা কি পেয়েছি? দন্ত সম্বন্ধিত, গোপনভাবে লেখার পদ্ধতি, বীজ এবং ফল সম্বন্ধিত বিদ্যা। ঠিক আছে, এখনো পতঙ্গ সম্পর্কিত বিদ্যাকে কি বলা হয়? পতঙ্গ।
কী হয়ে যাবে সঠিক উত্তর? কারেক্ট, সঠিক উত্তর হয়ে যাবে এন্টোমোলজি। এন্টোমোলজি, ঠিক আছে, পতঙ্গ সম্পর্কিত বিদ্যাকে বলা হয় এন্টোমোলজি। অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর, ঠিক আছে, এন্টোমোলজি, পতঙ্গ সম্পর্কিত বিদ্যাকে। ওকে, চলো পরবর্তী কোশ্চেনটা দেখো, নোট করে নাও সকলে সবগুলো কোশ্চেন। মানব শরীরের সবচেয়ে কঠিন অংশ কোনটি? মানব শরীরের সবচেয়ে কঠিন অংশ কোনটি? ফিমার, সেরিব্রাম, এনামেল না স্টেপিস? মানব শরীরের সবচেয়ে কঠিন অংশ কোনটি? খুব ইম্পর্টেন্ট কোশ্চেন বায়োলজিক্যাল সায়েন্স থেকে, নোট করে নাও, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। যারা জানো কমেন্টস করে জানাও। সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি নাম্বার, এনামেল, ঠিক আছে, এনামেল। মানব শরীরের সবচেয়ে কঠিন অংশ হলো এনামেল। এই এনামেলটি কোথায় থাকে? এটি দাঁতের মধ্যে থাকে, ঠিক আছে, দাঁতের এনামেল। ওকে, তাহলে অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর। চলো পরবর্তী কোশ্চেন দেখো, 7 নম্বর কোশ্চেন। আর তোমাদেরকে রিকোয়েস্ট করবো ক্লাসটিকে অবশ্যই তোমাদের এডুকেশনাল গ্রুপে শেয়ার করে দেবে, ঠিক আছে। তোমরা এডুকেশনাল গ্রুপে শেয়ার করার মাধ্যমে তোমাদের বন্ধুদের কাছেও কিন্তু পৌঁছে যাবে এবং তারাও ক্লাসটি থেকে উপকৃত হবে। ওকে, সকলে শেয়ার করে দেবে একটি করে। চলো, পৃথিবীর সবচেয়ে শুকনো মরুভূমি কোনটি? পৃথিবীর সবচেয়ে শুকনো মরুভূমি কোনটি? এতে আছে কালাহারি মরুভূমি, বিতে আছে আটাকাম মরুভূমি এবং থর মরুভূমি, গ্রেট ব্রিটেন। সঠিক উত্তর কী হয়ে যাবে? পৃথিবীর সবচেয়ে শুকনো মরুভূমি। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু। সঠিক উত্তর কী হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে আটাকাম মরুভূমি, অপশন বি। হ্যাঁ, আটাকাম মরুভূমি হলো পৃথিবীর সবচেয়ে শুকনো মরুভূমি, ঠিক আছে, আটাকাম মরুভূমি। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, নোট করে নাও। আটাকাম মরুভূমি এটি কোথায় অবস্থিত? এটি দক্ষিণ আমেরিকাতে অবস্থিত, ঠিক আছে, এটি দক্ষিণ আমেরিকাতে অবস্থিত। আটাকাম মরুভূমি। আর যে থর মরুভূমি, থর মরুভূমি তো কোথায় অবস্থিত? থর মরুভূমি, থর মরুভূমি হলো ভারতে এবং পাকিস্তানে মিলে অবস্থিত থর মরুভূমি, ঠিক আছে। 80% হলো তোমাদের ভারতে এবং 20% পাকিস্তানে অবস্থিত, ঠিক আছে, থর মরুভূমি, ঠিক আছে। চলো পরবর্তী কোশ্চেনটা দেখো, 8 নম্বর কোশ্চেন। মানব শরীরের জলের মাত্রা কত? মানব শরীরের জলের মাত্রা কত? 40 থেকে 50%, 65 থেকে 80%, 80 থেকে 95, না 75 থেকে 85%? মানব শরীরের জলের মাত্রা কত? সঠিক উত্তর কী হয়ে যাবে? বায়োলজিক্যাল সায়েন্স থেকে খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন। সঠিক উত্তর কী হয়ে যাবে? জানাও, যারা যারা জানো। সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি নাম্বার, 65 থেকে 80%। মানব শরীরের জলের মাত্রা হলো 65 থেকে 80%, ঠিক আছে, অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। সেই জন্য কিন্তু মানে আমাদের প্রত্যেক দিন কিন্তু প্রাপ্তবয়স্ক একজন মানুষকে প্রত্যেক দিন 2.5 থেকে 3.5 লিটার জল খাওয়া কিন্তু খুবই দরকার, ঠিক আছে। কেন? কারণ মানব শরীরে 65 থেকে 80%ই কিন্তু জল, ঠিক আছে। চলো পরবর্তী কোশ্চেনটা দেখো, 9 নম্বর কোশ্চেন। নিম্নলিখিত ভাইরাসকে আবিষ্কার করেন? এদের মধ্যে ভাইরাসকে আবিষ্কার করেন? ABCD। সঠিক উত্তর কী হয়ে যাবে? যারা জানো কমেন্টস করে জানাও, বাকিরা নোট করে নাও, ঠিক আছে। ভাইরাসকে আবিষ্কার করেন, খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন কিন্তু এটা। সঠিক উত্তর কী হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে ইভানু বক্সি, অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর, ইভানু বক্সি, ঠিক আছে। ভাইরাস আবিষ্কার করেন ইভানু বক্সি। ভক্সি বা ভক্রি, ভাইরাস আবিষ্কার করেন, ঠিক আছে, অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর। আর এর মধ্যে যে রবার্ট হক কি আবিষ্কার করেন? তিনি আবিষ্কার করেন কোষ। এগুলো নোট করে নাও কিন্তু, এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। কোষ কে আবিষ্কার করেন? রবার্ট হক। অপশন বি, কোষ কে আবিষ্কার করেন? রবার্ট হক, ঠিক আছে, নোট করে নাও। আর ব্লাড গ্রুপ কে আবিষ্কার করেন? ব্লাড গ্রুপ আবিষ্কার করেন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু এইগুলি, নোট করে নাও। ব্লাড গ্রুপ আবিষ্কার করেন কে ল্যান্ডস্টেইনাস। কে ল্যান্ডস্টেইনাস ব্লাড গ্রুপ আবিষ্কার করেন, কে ল্যান্ডস্টেইনাস, অপশন সি, ব্লাড গ্রুপ আবিষ্কার করেন, ঠিক আছে। আর পোলিও আবিষ্কার করেন জোন্স সল্ক আবিষ্কার করেন কি? পোলিও, ঠিক আছে, নোট করে নাও, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। পোলিও আবিষ্কার করেন জোন্স সল্ক। চলো পরবর্তী কোশ্চেনটা দেখো, 10 নম্বর কোশ্চেন। একজন সুস্থ মানুষের শরীরের কত লিটার রক্ত পাওয়া যায়?
একজন সুস্থ মানুষের শরীরে কত লিটার রক্ত পাওয়া যায়? 2 থেকে 3 লিটার, না 5 থেকে 6, 4 থেকে 8, না 7 থেকে 9 লিটার? খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন কিন্তু বায়োলজিক্যাল সায়েন্স থেকে। একজন সুস্থ মানুষের শরীরে কত লিটার রক্ত পাওয়া যায়? কী হয়ে যাবে সঠিক উত্তর? কারেক্ট, 5 থেকে 6 লিটার। হ্যাঁ, অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। 5 থেকে 6 লিটার রক্ত পাওয়া যায়, বা একজন সুস্থ প্রাপ্তবয়স্ক মানুষের শরীরে রক্তের পরিমাণ হলো 5 থেকে 6 লিটার। ঠিক আছে, অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। নোট করে নাও। চলো পরবর্তী কোশ্চেন দেখো, 11 নম্বর কোশ্চেন। ভারতের কতগুলো রাজ্যে তট রেখার সঙ্গে যুক্ত, বা রাজ্য তট রেখার সঙ্গে যুক্ত? ভারতের কতগুলি রাজ্য তট রেখার সঙ্গে যুক্ত? 5টি রাজ্য, 6টি, 7টি, না 9টি? কতগুলি রাজ্য? কী হয়ে যাবে সঠিক উত্তর? তাহলে সঠিক উত্তর হয়ে যাবে 9টি রাজ্য। ঠিক আছে, আর 9টি রাজ্যের মধ্যে তোমাদের কি সবচেয়ে বেশি তটরেখা রয়েছে হলো গুজরাট রাজ্যে। নোট করে নাও, সবচেয়ে বেশি তটরেখা রয়েছে গুজরাট রাজ্যে। হ্যাঁ, এই কোশ্চেনটি কিন্তু আসে কোন রাজ্যে সবচেয়ে বেশি তটরেখা রয়েছে? গুজরাট রাজ্যে। এবং সবচেয়ে কম হলো গোয়া রাজ্যে। ঠিক আছে, সবচেয়ে কম তটরেখা রয়েছে গোয়া রাজ্যে। ঠিক আছে, নোট করে নাও। চলো পরবর্তী কোশ্চেনটি দেখো, 12 নম্বর কোশ্চেন। বিশ্বের বৃহত্তম স্বাদু জলের হ্রদ কোনটি? বিশ্বের মধ্যে বৃহত্তম স্বাদু জলের হ্রদ কোনটি? ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। সুপিরিয়র, বৈকাল, কাম্পিয়ান সাগর, না টিটিকাকা? কোনটি বিশ্বের বৃহত্তম স্বাদু জলের হ্রদ? সঠিক উত্তর কী হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে সুপিরিয়র। ঠিক আছে, বিশ্বের বৃহত্তম স্বাদু জলের হ্রদ হলো সুপিরিয়র। অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু, নোট করে নাও। বিশ্বের বৃহত্তম স্বাদু জলের হ্রদ হলো সুপিরিয়র। ওকে, আচ্ছা, বিশ্বের গভীরতম হ্রদ কোনটি? নোট করো, ব্র্যাকেটে নোট করে নেব। বিশ্বের মধ্যে গভীরতম হ্রদ হলো বৈকাল হ্রদ। অপশন বি, বৈকাল হ্রদ হলো পৃথিবীর মধ্যে বা বিশ্বের মধ্যে সবচেয়ে গভীরতম হ্রদ। হ্যাঁ, এবং বৃহত্তম হ্রদ কোনটি? বৃহত্তম হ্রদ হলো কাম্পিয়ান সাগর। ঠিক আছে, বৃহত্তম হ্রদ হলো কাম্পিয়ান সাগর, গভীরতম হলো বৈকাল হ্রদ, এবং স্বাদু জলের হ্রদ হলো সুপিরিয়র। ঠিক আছে, নোট করে নাও তিনটি। চলো পরবর্তী কোশ্চেনটা দেখো, 13 নম্বর কোশ্চেন। আরাবল্লী পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? আরাবল্লী পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? ধূপগড়, গুরু শিখর, অনাইমুদি, না দুদাবেতা? আরাবল্লী পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম। আরাবল্লী পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম হলো গুরু শিখর। ঠিক আছে, অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর, গুরু শিখর। ঠিক আছে, আচ্ছা, আর নীলগিরি পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম হলো দুতাবেতা। দুতাবেতা হলো নীলগিরি পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম। ঠিক আছে, নোট করো। চলো পরবর্তী কোশ্চেনটা দেখো, 14 নম্বর কোশ্চেন। নিম্নলিখিত কোন ভিটামিন জলে দ্রবীভূত হয়? এদের মধ্যে কোন ভিটামিনটি জলে দ্রবীভূত হয়? ভিটামিন এ, বি, ভিটামিন ই, এবং ভিটামিন কে? কোনটি জলে দ্রবীভূত হয়? কী হয়ে যাবে সঠিক উত্তর? যারা জানো কমেন্টস করে জানাও। কারেক্ট, সঠিক উত্তর হয়ে যাবে ভিটামিন বি। ঠিক আছে, ভিটামিন বি জলে দ্রবীভূত হয়, এবং কিন্তু ভিটামিন সিও কিন্তু জলে দ্রবীভূত হয়। হ্যাঁ, এবং ভিটামিন সি, সি এখানে অপশনে নেই, এবং ভিটামিন সিও কিন্তু জলে দ্রবীভূত হয়। ভিটামিন বি এর জায়গায় যদি অপশনে সি থাকে সেটাও কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে। ঠিক আছে, ভিটামিন বি এবং সি জলে দ্রবীভূত। ঠিক আছে, চলো পরবর্তী কোশ্চেনটা দেখো, 15 নম্বর কোশ্চেন। ভারতের সবচেয়ে কাজু উৎপাদন হয় কোন রাজ্যে? ভারতের মধ্যে সবচেয়ে কাজু উৎপাদন বেশি হয় কোন রাজ্যে? ঝাড়খণ্ড, অন্ধ্রপ্রদেশ, কেরল, না মধ্যপ্রদেশ? সঠিক উত্তর কী হয়ে যাবে? যারা জানো কমেন্টস করে জানাও। সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি নাম্বার, কেরলে। ঠিক আছে, ভারতের সবচেয়ে বেশি কাজু উৎপন্ন হয় কেরল রাজ্যে। ঠিক আছে, কেরলের রাজধানী কি? ত্রিবন্ধপুরম। ঠিক আছে, সবচেয়ে কাজু উৎপন্ন হয় কেরল রাজ্যে। ঠিক আছে, তাহলে বন্ধুরা আজকের ক্লাসটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবে। আর আশা করি ক্লাসটি তোমাদের হেল্পফুল হবে, ফিউচার ক্লাসটি অনেকটি হেল্পফুল করবে তোমাদেরকে। ঠিক আছে, আর আজকের জন্য এতটুকুই। তোমাদের সঙ্গে নেক্সট ক্লাসে আবার দেখা হবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় হিন্দ, বন্দে মাতরম।